প্রায় 3 দিন পর বৃষ্টি ছাড়ার পর আমি বাড়ি থেকে বেরোচ্ছি, মানে একটু মোড় মাথার দিকে যাব, বোনের গাড়িটা নিয়ে যাচ্ছি। তো এখনো মেঘ ধরে আছে, এখনো ভয় আছে বৃষ্টি চলে আসার, তাই জন্য একটু তাড়াতাড়ি করে বেরোই চলো। আর দেখো আমি কিছুটা, আমাদের এখানে বারোয়ারিতে প্যান্ডেল শুরু হয়ে গেছে, মানে প্যান্ডেল মানে হচ্ছে দুর্গাপুজোর আগমন। আর দেখো এখন আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, চলো যাই। 6.5 hours later. তো এখন আমরা কম্পিউটার যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আর আমাদের বন্ধুদের কোনো পাত্তাই নেই, কতক্ষণ ধরে বসে আছে। তো অবশেষে গুণধর ব্যক্তিদের দেখা পাওয়া গেল। তো চলো এখন আমাদের কম্পিউটার শেষ হয়ে গেছে ক্লাস, এখন বাড়ি যাই, বাড়ির উদ্দেশ্যে বেরোতে হবে, একটু তাড়াতাড়ি আছে। তো এখন বাড়ি আসার পথে আমরা দেখো এখন সিঙ্গারা নিয়ে নিচ্ছি, আজকে হচ্ছে সৌরভের ট্রিট। তো সিঙ্গারা খেয়ে নিই চলো। আর বাড়ি এসে এখন আমরা চা খেয়ে নিলাম, একটু সন্ধেও হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।